আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আই হোপ আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন তাই না, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় বেশ ভালোই আছি। তো আপনাদের ভালোবাসার গেট থাকতে আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। আসলে আমি না বোর হয়ে গেছি, মানে ভিডিওতে কোনো রিচ নাই, কোনো ভিউজ নাই, ফলোয়ার্স নাই, কিছু নাই। বিরক্ত হয়ে না রেগে মেগে একেবারে কাজ করাই বন্ধ করে দিয়েছিলাম। তো আমার একটা বান্ধবী আছে, সে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, সে আবার আমাকে মানে খুব দিচ্ছিল, তো আবার ব্যাক করলাম আর কি। তো এই বৃষ্টি না তো গ্রামের একটা সকাল, এটা আমার মায়ের একটা লেবু গাছ। আমি আসলে রাগ করে মানে এটার কয়েকটা ঢাল ফালা কেটে ফেলে দিছিলাম। তারপরে এবার কেটে ফেলে দেওয়ার পরে অনেক দিন পরে দেখতেছি যে লেবু ধরছে। একদম গোড়া দিয়ে কেটে ফেলতে চাইছিলাম, আম্মু দেয় নাই, উপর দিয়ে অনেকগুলো ঢাল কেটে ফেলে দিছি। দেওয়ার পর দেখতেছি এবার লেবু ধরছে, এত বছর ধরে নাই। তো সবাই না মানে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আসলে মানুষের না বাজে ভিডিওর প্রতি অ্যাট্রাকশন বেশি,